ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। অনেক দিদি ভাইরা দেখছি এরকম ভিডিও বানাচ্ছে বা বানিয়েছে, আমি কখনো বানাইনি এরকম ভিডিও। তো আমার খুব ইচ্ছা হলো যে আমিও এরকম একটা ভিডিও বানাবো। রোজই তো একই রকম ভিডিও যাচ্ছে, সংসারে রোজকার টুকিটাকি এটা ওটা খাওয়া দাওয়া সবকিছু। তো নিজের একটু মজা লাগবে আর তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি। আশা করি তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আমি কি ভিডিও বানাবো। অনেক দিদি ভাইরা যখন এই ভিডিওটা বানিয়েছে আমি খুব এনজয় করেছি আর আমার খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে এই জিনিসটা, এই যে ভিডিওটা বানাচ্ছি এটা আমার ছোটবেলাকার অনেক পুরনো একটা স্মৃতি মনে করিয়ে দেয়। আমার কি হতো জানো, ছোটবেলায় যখন ঠান্ডা লাগতো না, নাক পুরো বন্ধ হয়ে যেত, আমি নিঃশ্বাস নিতে পারতাম না। তখন কাগজ থেকে পড়াশোনার খাতা থেকে কাগজ ছিঁড়ে ঠিক এই দেখো এইরকম বানিয়ে নিতাম আর হ্যাঁচো হ্যাঁচো করেই যেতাম। আমি এটা দিয়ে খুব হ্যাঁচো হ্যাঁচো করতে পারি, জানি না কতগুলো করবো, গুনতে পারবো কিনা, আদৌ পারবো কিনা জানি না, কারণ অনেক দিন করা হয়নি। তো দেখা যাক। আর নাক পরিষ্কার হতো এই এটা দিয়ে হ্যাঁচো হ্যাঁচো করলে না নাক পরিষ্কার হয়। তো চলো আজকে একটু নাক পরিষ্কার করে নি আর দেখি কেমন লাগে। তো চলো স্টার্ট করে দিই। অনেকটা বকর বকর করে ফেলেছি, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে বলো ভালো লেগেছে কি না, খারাপ লাগলেও বলবে খারাপ লেগেছে। শুরু করে দিচ্ছি। শুরু হয়ে গেছে একটা। চারটা হয়ে গেছে অলরেডি। নাক পরিষ্কার হচ্ছে কিন্তু, আর যাই হোক। কটা হলো কেন, 5-6টা হবে মনে হয়। অনেক দিদি ভাইরা 10টা করেই হাঁপিয়ে যাচ্ছে আর আমার এরই মধ্যে 6টা হয়ে গেল। আমি এত বেশি হ্যাঁচা হ্যাঁচা করতে পারি এটা করে, খুব নাক পরিষ্কার হয় এটা করলে। তোমরা কিন্তু গুনে বলবে কটা হয়েছে, হ্যাঁ। যারা বলতে পারবে তারাই দেখবো, জানবো ভিডিওটা দেখেছো, আদৌ কিন্তু ভিডিও দেখোনি যারা বলতে পারবে না। বোধহয় আর 9টা হলো। ও বাবা রে। আমার মাম্মাম কি করে জানো, আমার মাম্মা সূর্যি মামার দিকে তাকিয়ে ওকে যত হাঁচি হাঁচি করতে বলবে ও তত হেঁচে যাবে। কি জানি কি হয় ওর, সূর্যি মামার দিকে তাকাবে আর হেঁচে যাবে, অনবরত হেঁচে যাবে। এটা আমি দেখেছি, আমি সূর্যি মামার দিকে তাকিয়েছি কিন্তু আমার হাঁচি হয়নি। এটা আমার মামামের অভ্যাস মনে হয়, সূর্যি মামার দিকে তাকাবে আর হেঁচেই যাবে। দেখো চোখ দিয়েও জল গড়িয়ে পড়ছে একদম। এক চোখ দেখাবো না, আবার 2 চোখ দেখায় ঝগড়া হবে।
হাঁচি বেরোচ্ছে, দেখো হাঁচির আবার ডিজাইন বেরোচ্ছে। আর করবো, আর দুটো দিয়ে দিই চলো। চলো আর করছি না, কারণ চোখ দিয়ে অলরেডি গড়গড় করে জল বেরোচ্ছে। কেমন লাগলো আজকের এই মজার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই বাই।